हाय फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल द स्काई बार्स। तो आज के हमें चले बारुईपुर कुलारीते एखे बेस किस असाधारण कलेक्शन आज देशी गिरिबास पारा छाड़ाओ लालदुमा पारा और सहारानपुर कलेक्शन आज खूब भलो भलो कलेक्शन और लालदुमा पाराओ आ तुम्हारे हमें फ्रेंड्स शख करब। तो भिवार्स बंधुदा बोलो जो हमें अनेक दूर थे कष्ट आसी बाड़ी सब क्याकर्म फेले रेखे। तो तुम्हारा भिडियो स्किप ना कन्टिन्यू करते थको और एक सबसक्राइब और लाइक कर जो। तो असाधारण किस कलेक्शन हमें तुम्हारे शख करब। हमार देखा एखो पर्त टप कालदुमा कलेक्शन एखे आए। तो ये भाईर कन्टैक्ट नम्बर हमें शेयर करब जर ये पारागुलो देखे भलो लागे और अवश्य भाईर संगे कन्टैक्ट करो। तो एसो भिडियो तुम्हारा कन्टिन्यू करते थको। तो फ्रेंड्स देखते ये पारागुलो ये टोटाल पारागुलो और कैकटी पारा लफ्टे आहेतु एन ब्रिडिंग टाइमे ये पारागुलो हमें देखा वरा मुहूर्ते खे बासार दिखे मैं खोपर मध्य प्रवेश कर लफ्ट एवं चारिपाशे जे एक परिवेश असाधारण एक परिवेश एकदम फाका जगह तावाटा ओईजे सामने जो रास्ता वोजे रास्तार पशे कुलारी अर्थात कुलारी बाजार के मात्र एक किलोमीटर मध्य ही भाईर बाड़ी ये पारागुलो देखते बंधुरा आस्ते आस्ते लफ्टर मध्य प्रवेश कर असाधारण पारा असाधारण। तो तुम्हारे पारागुलो हमें सब धरे तक शक कर लफ्टर मध्य सब पारागुलो आस्ते आस्ते जासाधारण एक लफ्ट खूब छोट एखो कयेकटी पारा खाचे तो भिवार्स देखते एकदम पारागुलो लफ्टर मध्य धीरे धीरे प्रवेश कर सब असाधारण सब पारा कलेक्शन। ओजे भाई लफ्टे लाइट जेले दिए ओखने गए पारागुलो के शक करब। हमारे छोट हैंडसेटे कत बोझाते पर ना जानी ना तो हमें चेष्टा करब तुम्हारे असाधारण पारागुलो के शक करान। सन्ध्या नेमे आस तार आगे पारागुलो तुम्हारे शख कर नहीं फ्रेंड्स ये लफ्ट ब्रिडिंग लफ्ट ब्रिडिंग लफ्टे हमें आस्ते आस्ते प्रवेश करब एवं टोटाल पारागुलो के तुम्हारे देखाबो। ये ब्रिडिंग लफ्ट प्राय प्रत्येक लफ्टे डिम और बाच्चा आछे एखाने एक असाधारण बाच्चा निये आछे कालदुमा बाच्चा। ये डिम निये बसे आछे असाधारण सब पेयर। तो भिवार्स बंधु ये भाई लफ्टे एसेछि आज के। तो भाई तुम्हार नाम कि? नासिरुद्दीन सर्दार। तो नासिरुद्दीन सर्दार कैमरार दिके ताकाओ एकटु जोरे कथा बोलबे। तो मोटामुटी कतदिन धरे कालदुमा पारा पुछछो? प्राय दो बछर हो गेछे। तो कालदुमा पारा पुछछो। तो तोमार कालदुमा पारा सब हठात आसलो किभाबे? এই যে প্রথম ডিসি কোপ ডিসি গ্রিভাস লাইন আস্তে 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 তারপর থেকে আমি কালদমা মনের মধ্যে একটা লেগে গেল যে কালদমা শখ করব বলে কালদমা নিয়ে এসেছি। প্রথম একটা দুটো থেকে আজকে আমার এই লফটে এই পরিস্থিতি আছে। আচ্ছা, তো বন্ধুরা এখন এখন কত পিস কালদমা আছে? এখন ম্যাক্সিমাম তোমার 30 থেকে 32 পিস কালদমা। তো বন্ধুরা শুনতে পাচ্ছ, তো 30 থেকে 32 পিস কালদমা একটা অসাধারণ কালেকশন। তোমরা ভিডিওটি একদম স্কিপ করো না, তাহলে অনেক কিছুই মিস করে যাবে। তো তোমার নম্বরটা একটু শেয়ার করে দাও। 4250497160। तो भाई नासि भाई कन्टैक्ट नम्बर हमें शेयर कर दिल। जदि को पारा विषय को टीप दरकार है कालदुमा कारो बेबी लागे तो भाई के कन्टैक्ट करिए। तो तुम कालदुमा पारा सेल करो? तो हाँ सेल करी पारा बच्चा ब्लीडिंग होले सेल कर दो। अच्छा अच्छा अच्छा। तो भाईर जे मेन जे ब्रीडिंग सेटगुलो ब्रीडार पेयर जगह सेगल एक शक करब। तो बंधुरा नासिर भाई कन्टैक्ट नम्बर हमें तुम्हारे शेयर कर देव। जदि कारो पारार बेबी लागे कालदुमा पारार बेबी लागे तो अवश्य उन्नी सेल कर ते दादा। अच्छा, तो दादा बोल तो भाई कालदुमा बेबीगुल्लो सेल कर। तो तुम्हार कन्टैक्ट नम्बर एक शेयर कर दो हमारे भिवार्स बंधुदेर उद्देश्य। 82 50 49 71 7 60 लास्ट।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম। তো ভাইয়ের যে অসাধারণ ভরপুর কালেকশন আছে কালদুমা পাড়ার, প্রায় 30-32 পিস কালদুমা আছে। তো সেই কালদুমাগুলো মেন মেন পেয়ারগুলো আমি শক করাবো। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, একদম মিস করবে না, একটু স্কিপ করবে না, তাহলে ভিডিওটি অনেক কিছুই মিস করে যাবে। একদম ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। টোটালটাই টোটাল যে কালেকশান, যে ভরপুর কালেকশান এখানে, অসাধারণ যে কালদুমা কালেকশান, তো সব কিছুই এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। এছাড়াও এখানে কোনো ম্যাড্রাস পাড়া নেই, ভাই যেহেতু এখানে কালদুমা পাড়ার মেন শৌখিন। এছাড়াও সাহারানপুরে যেসব পাড়া আছে, একদম সাহারানপুরেও হয়তো এই কালেকশানগুলো নেই এখনও পর্যন্ত, কারণ সাহারানপুরের যে মেন যে পেয়ারগুলো, তো সেইগুলো তারা আস্তে আস্তে ব্রিডিং করে করে নষ্ট করে ফেলেছে। এগুলো অনেক ওল্ড লাইনের সাহারানপুরের কালেকশান ভাই বলছিল, তো সেই পাড়াগুলো আমি শখ করাবো। তো ভাইয়ের হাতে এই একজোড়া কালদুমা পেয়ার আছে, তো এই একটা পেয়ার ভিউয়ার্স তোমরা দেখতে থাকো, আমি তার আইস কোয়ালিটি একটু তোমাদেরকে শখ করাই। একটু সন্ধ্যার আকাশে কত ভালো বোঝা যাচ্ছে জানি না, তো আমি চেষ্টা করছি খুব কাছ থেকে শখ করানোর। এই হচ্ছে মাদাটার আইস কোয়ালিটি, আচ্ছা এই হচ্ছে নটটা, এই নটটার আইস কোয়ালিটি বন্ধুরা। এবং ঠোঁট একদমই সাদা আছে, কোনো পয়েন্ট নেই। আর এই যে নোক, নোকটা একটু দেখো, এই যে অরিজিনাল চিনি কালদুমা যেটা হয়, এই নোকও পুরো সাদা, এবং লেস পুরোটাই ব্ল্যাক, একদম নিচের তীরা থেকে কোমর পর্যন্ত পুরোটাই বাঁধানো আছে। দেখি লেসটা একটু দেখো, একদম অসাধারণ অসাধারণ পাড়া। একটু পটটা একটু দেখো, পট পাড়া, এই পটটা দেখো ভিউয়ার্সরা, একদম অসাধারণ চড়া চড়া ফেদার আছে, একদম একদম খুব ভালো। তো ফ্রেন্ডস দেখতে থাকো, এই আরও একটা সেট, এই যে তার আইস কোয়ালিটি, একদম সন্ধ্যার আকাশে আমি খুব ভালো দেখাতে পাচ্ছি না চোখগুলো, একদম পুরো ক্লিয়ার চোখ আছে, আর ঠোঁট পুরোপুরি সাদা। এই হচ্ছে তার নটটা, নটটা একটু দেখো, আচ্ছা মাদারা ছাড়ো, এই হচ্ছে ওই পেয়ারের নটটা, এই হচ্ছে ওর আইস কোয়ালিটি। অসাধারণ কালেকশান, অসাধারণ পাড়া সব সবগুলোই। পাড়াটার আইস কোয়ালিটি আর একবার দেখি, এই হচ্ছে এদের আইস কোয়ালিটি পাড়াটার, পাড়াটার লেস দেখি, আচ্ছা এই হচ্ছে পাড়াটার লেস। ভিউয়ার্স দেখতে পাচ্ছ, এই আরও একটি কালদুমা, এটা নর না মাদা আছে? এটা নর পায়রা আছে, এটা নর পায়রা আছে। এই হচ্ছে পাড়াটার আইস কোয়ালিটি, একদম অসাধারণ আইস কোয়ালিটি। এই হচ্ছে পাড়াটার লেস, একদম প্রত্যেকটি লেজই কালো এবং একদম নিচে থেকে বাঁধানো আছে। এই হচ্ছে পাড়াটার নোক, এই হচ্ছে ওভারঅল পাড়াটা। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, খুব সুন্দর পাড়াটা, তো এই যে পেয়ারটা, তুমি কোথা থেকে কালেকশন করেছো? এই পেয়ারটা আমার বাইরে থেকে আনা। আচ্ছা এই পেয়ারটা বাইরে থেকে আনা, এই হচ্ছে মেন পেয়ার তাই তো? তো এই হচ্ছে মেন পেয়ার, এটা নর না মাদা? এটা নর। তো এই হচ্ছে মেন পেয়ার, এই যে নরের আইস কোয়ালিটি ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, এই হচ্ছে ওই পেয়ারের মাদাটা, একদম অসাধারণ আইস কোয়ালিটি আছে, একদম লকটে প্রায় অন্ধকারের মধ্যেই আমি পাড়াগুলো দেখানোর চেষ্টা করছি ফ্রেন্ডস। তো এই হচ্ছে ওভারঅল পেয়ারটা, আমি একদম ছেড়ে দেখাচ্ছি, এই হচ্ছে মেন ব্রিডিং পেয়ার। তো আরও কতগুলো একই নসলের এত ভালো ভালো পাড়া, তো আমি চেষ্টা করছি অল্প কয়েকটি কালদুমা পাড়া দেখানোর পরে আরও বেশ কিছু পাড়া আছে সেগুলো শখ করানোর। মানে গিরিবাজার অসাধারণ ভরপুর কালেকশন, সব বেহতরিন কালেকশন।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই এই একটা সাহারানপুরের পিওর কালশিরা নাপতা তাই তো হুম কালশিরা আচ্ছা পিওর কালশিরা নাপতা এই হচ্ছে এর আইস কোয়ালিটি একদম ঘিয়ে চোখের পাড়া আছে ভাড়া ছেড়ে দেখো স্ট্যান্ডিংটা একটু দেখি এই বাইরে বাইরে ছাড়ো বাইরে ছাড়ো এই হচ্ছে এই যে সাহারানপুরের পাড়ার যে স্ট্যান্ডিংয়ে রাজা হয় তো এই যে পাড়াটা না দেখলে ফ্রেন্ডস বুঝতে পারবে না অসাধারণ স্ট্যান্ডিং পজিশন তো এই হচ্ছে ওই পেয়ারের মালাটা তো ভিউয়ার্স বন্ধুদেরকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে যেহেতু আমি পাড়াগুলো আইস কোয়ালিটি খুব ভালোভাবে বোঝাতে পারছি না একটু সন্ধ্যার সময় ডিস্টার্ব হচ্ছে এই হচ্ছে এই পাড়াটার আইস কোয়ালিটি ওই পেয়ারের মালাটা ছেড়ে দেখো এই হচ্ছে ওভারঅল সেটটা একদম অসাধারণ পজিশন তো পাড়াগুলো অত্যন্ত ছটফটে একদম প্রত্যেকটা পাড়াই পুরোপুরি সুস্থ কোনো পাড়াই আমি এখনও পর্যন্ত আনফিট দেখিনি তো ফ্রেন্ডস বুঝতে পারছো গিরিবাস পাড়ার কতটা শখ না থাকলে এই লেভেলের পাড়া পোষে এই নাসির ভাই তো ভিউয়ার্স বন্ধুদের বলবো কালদমা পাড়া প্রচুর কালেকশান এখানে তো এই যে এক পেয়ার এখানে একটা ডিম নিয়ে বসে আছে এইখানে এইখানে আছে এই উপরে উঠে আছে তো যেহেতু সেম নাসালের একই নাসালের পাড়া তো এই কালদমাগুলো আমি আর দেখাচ্ছি না এখানে আমি কয়েকটি জিরিয়া পাড়া আছে এবং গিরিবাস পাড়া আছে লালদমা পাড়া আছে আর কি আছে আর নাপতা তো এই সাহারানপুরি নাপতা আছে তো এইগুলোকে এইগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি এইখানে খুব সুন্দর বেবি নিয়ে আছে এই এক পেয়ার কালদমা পাড়া এই যে বেবি পেয়ারটা এই যে বেবি সেটটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও ভিউয়ার্স বন্ধুদেরকে বলবো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে অসাধারণ অসাধারণ সেট এবং কোনো বাচ্চাই ছোটো বড়ো নেই একদম সেম সেম বাচ্চা এইখানে একটা মাদা পাড়া অসাধারণ পাড়া পাট্টা পাড়া এইখানে আরও একটি পাট্টা নর পাড়া তো দেশি গিরিবাস পাড়ার একটা অসাধারণ কালেকশান এখানে এই পাড়াগুলো কোথেকে কালেকশান করেছো তুমি আচ্ছা এই পাড়াগুলো বাইরে থেকে আনা তো দেশি পাড়া না এগুলো দেশি গিরিবাস কিন্তু বাইরে থেকে কালেকশান করা শাক সবুজ পাড়া তাই তো এটা তো একদম ছোট্ট ঠোঁটের একদম খুব সুন্দর বেঁধিসেবের পাড়া আছে শাক সবুজ পাড়া অসাধারণ পাড়া অসাধারণ একটা পেয়ার একদম দেখে মন ভরে গেল পেয়ারটা তো ভিউয়ার্স এখানে এক পেয়ার লালদমা পাড়া একদম দুর্দান্ত কালেকশান টপ কালেকশান এই যে ভাইয়ের কাছে দেখলাম এবং অসাধারণ স্ট্যান্ডিং এটা নন্ডা মাদা তো এই হচ্ছে ওই লালদমা পেয়ারের মাদাটা একদম পাট্টা থেকে সবে অ্যাডাল্ট হয়েছে লেজটা একটু দেখো তো এই হচ্ছে পেয়ার এই হচ্ছে ওই যে পেয়ারটা লালদমা পেয়ারটা লেজটা মাদার লেজটা অসাধারণ লেজ আর এই হচ্ছে তার নটটা নটটা একটু বাইরে চলে গেছে তাই আমি ধরে দেখাতে পারছি না তো লালদমার বাচ্চা কিছু করেছো হ্যাঁ লালদমার বাচ্চা এক পিস আছে একটাই ব্রিডিং আচ্ছা দেখি এক মাত্র একবার ব্রিডিং হয়েছে তো লালদমার এক পিস বাচ্চা আছে ফ্রেন্ডস তোমাদেরকে শক করাই আচ্ছা আচ্ছা অসাধারণ অসাধারণ বাচ্চা খুব সুন্দর লাগলো তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ এখানে একটা অসাধারণ জিরিয়া সেট একটা কালো জিরিয়া একটা সাদা জিরিয়া এটা এই জিরিয়াগুলো কোত্থেকে এসছে কালদমা থেকে হ্যাঁ কালদমা থেকে জিরিয়া আচ্ছা কালদমা থেকে জিরিয়াগুলো এসছে একদম এক হাত সাইজের পাড়া একদম এই ভাই নাসির ভাই ধরে রাখতে পারছে না পাড়াগুলো দেখতে পাচ্ছ খুব বিগ সাইজের পাড়া তো আমার মনে হলো যে এই যে পেয়ারটা একটু শখ করাই তোমাদেরকে তাই এই পেয়ারটা শখ করাচ্ছি কালদমার অসাধারণ কালেকশান এবং লালদমাও তোমাদেরকে দেখালাম এবং গিরিবাস পাড়া সাহারানপুরের পাড়াও তোমাদের দেখালাম তো এই যে কালো জিরিয়া এবং সাদা জিরিয়া
যে পেয়ারটা এইটা এই পেয়ারটা দেখিয়ে ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা শেষ করব। ভিউয়ার্স বন্ধুরা আরও একবার রিকোয়েস্ট করব, তো তোমাদের জন্য অনেক কাজকর্ম ফেলে রেখে আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি প্রতিদিন, তো সেক্ষেত্রে তোমরা একটা প্লিজ সাবস্ক্রাইব করে যাও, আর অবশ্যই কমেন্ট করে জানিও এই যে কালনোমা পেয়ারগুলো কেমন লাগলো এবং এদের বাচ্চাগুলো কেমন লাগলো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে যাও এবং লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। এই ছোটো ভাইয়ের পাশে থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ততক্ষণ পর্যন্ত টাটা।